आज के हम लोग शुरू कर ची कॉम्पैक्ट सेट। कॉम्पैक्ट सेट एक प्रथम है। कॉम्पैक्ट सेट काके बोल इटा जानता है। तो कॉम्पैक्ट सेट डेफिनेशन जानते के लिए हम लोग के छोटे-छोटे आए कोतुगलो डेफिनेशन जानता है। जमुन कवर, ओपन कवर, साब कवर, ओपन साब कवर, ठीक है ये गुलो डेफिनेशन आगे जानता है। तो ये गुलो डेफिनेशन आगे दी। कवर कवर डेफिनेशन की बोल छे लेट एस बी ए सबसेट ऑफ सेट ऑफ रियल नंबर्स लेट स्क्रिप्ट जी इक्वल्स टू जी अल्फा सच दैट अल्फा बिलोंग्स टू लैम्डा लैम्डा बीइंग इंडेक्स सेट देन स्क्रिप्ट जी इज कॉल्ड ए कवर ऑफ एस इफ एस सबसेट यूनियन अल्फा belongs to lambda of g alpha এটা হলো কভার এর ডেফিনিশন কভার এর ডেফিনিশন হলো এটা কি বলা হচ্ছে যে s b a সাবসেট অফ r g alpha যে কোনো একটা সেট আলফা গুলো ল্যামডার মধ্যে যেখানে ল্যামডাটা হচ্ছে ইনডেক্স সেট তার ল্যামডা ভ্যালু চেঞ্জ হলে g alpha চেঞ্জ হবে দেন স্ক্রিপ্ট g ইজ এ কালেকশন অফ g alpha দেন s g alpha স্ক্রিপ্ট g ইজ এ কভার অফ s ইফ s সাবসেট অফ ইউনিয়ন অফ দেম ঠিক আছে যেমন জাস্ট লাইক 10 জন লোক একসাথে হাঁটছে বৃষ্টি পড়ছে 10 জন লোককে কভার করতে চাইছি তো 10 জন লোককে কভার করতে গেলে একটা বড় কোন পর্দা দিয়ে দিলাম তাতে 10 জনই চাপায় চলে গেল এটা একটা কোন কভার হতে পারে অথবা প্রত্যেককে একজনকে আলাদা আলাদা ভাবে প্রত্যেককে ছাতা দিলাম ছাতা দিলাম এটা একটা কভার হতে পারে বা 5 জন একটা ছাতা দিলাম আরেকটা ছাতা দিলাম যাতে 5 জন ধরবে তাহলে দুটো দুটো কভার হলো দুটো ছাতা হলো এই দুটো দুটো ছাতাকে মিলিয়ে একটা কভার হলো ঠিক আছে দুটো ছাতাকে মিলিয়ে যে তাদের কালেকশনটা পেলাম সেটাকে আমি স্ক্রিপ্ট জি এর মধ্যে রাখবো তাহলে তখন স্ক্রিপ্ট জিটা একটা কালেকশন হচ্ছে ছাতার দুটো ছাতা তখন সেটা একটা কভার হচ্ছে ওই এসটা হচ্ছে তাহলে তখন 10 জনের সেট একটা 10 জনই বলে এই রকম হচ্ছে এটা হচ্ছে বেসিক্যালি কভারের ডেফিনিশন ঠিক আছে এরপর আমরা আসছি ओपन कवर काके बोले ओपन कवर ओपन कवर काके बोल छी जे लेट एस सबसेट ऑफ आर लेट स्क्रिप्ट जी इक्वल्स टू G alpha such that alpha belongs to lambda, lambda being index set, G alpha be an open set, be an open set, then स्क्रिप्ट जी इज कॉल्ड एन ओपन कवर ऑफ एस इफ एस सबसेट ऑफ यूनियन अल्फा बिलोंग्स टू लैम्डा ऑफ जी अल्फा ओपन कवर के डेफिनेशन ওপেন কভার ডেফিনিশন কি বলা হচ্ছে যে এস বি এ সাবসেট অফ আর জি আলফা বি এ সেট আলফা বাই আলফা বিলংস টু ল্যামডা ল্যামডা বিং দা ইনডেক্স সেট দেন আফটার ল্যামডা চেঞ্জ দেন জি আলফা চেঞ্জ এন্ড স্ক্রিপ্ট জি দেন ইজ এ কালেকশন অফ জি আলফা হোয়ার জি আলফা বি এন ওপেন সেট দেন স্ক্রিপ্ট জি বিকামস এ কালেকশন অফ ওপেন সেটস কালেকশন অফ ওপেন সেটস দেন স্ক্রিপ্ট জি ইজ কলড এন ওপেন কভার since g script g is a collection of open sets then
script is called an open cover. Sat, if this relation holds, it's okay. এরপর আমরা আসছি সাব কভার কাকে বলে। সাব কভার কাকে বলছি? যে লেট এস বি এ সাবসেট অফ আর, সাবসেট অফ সেট অফ রিয়েল নাম্বারস। Let script G is a cover of S. আমরা ধরে নিলাম কি কি, যে S be a subset of R and script G is a cover of S. Let script G dashed is a sub collection of script G that also cover S. এলাইনটাতে কি বলা হলো? যে script G dash is a sub collection of script G. Sub collection means কিছু পরিমাণ নেওয়া হয়েছে, যতগুলো script G এর মধ্যে যতগুলো elements রয়েছে বা যতগুলো open sets বা যতগুলো sets রয়েছে তার কিছু পরিমাণ নেওয়া হয়েছে, যাদেরকে নিয়ে গঠন করা হয়েছে স্ক্রিপ্ট জি রেস্ট। ঠিক আছে, দেন স্ক্রিপ্ট জি রেস্ট ইজ কল্ড সাব কভার অফ স্ক্রিপ্ট জি, সাব কভার অফ কভার স্ক্রিপ্ট জি, নট এস, this set sub cover of script G. It's okay. এরপর আমরা আসছি open sub cover. open sub cover open sub cover কি বলা হচ্ছে? let S be a subset of R, let script G is an open cover of S, let script G dashed is a selection of script G that also cover S. কি বলা হলো? যে let S be a subset of R, script G is an open cover, script G is an open cover of S, let script G dash be a sub collection of script G that also cover S, then script G dash is called an open sub cover of script G, then script G dash is called an open sub cover of script G. এখানে কিন্তু আমরা কোথাও বলিনি script G dash is open, কোথাও বলিনি script G dash is open, but at last বলছি এখানে script G dash is an open sub cover because script G is a sub collection of script G, where script G is an open, opens, this is open means open sets এর collection, open sets এর collection থেকে sub collection choose করেছি, তাহলে নিশ্চয়ই open sets এর collection থেকে sub collection নিচ্ছে, তাহলে সেটা open sets ই থাকবে তার মধ্যে, so script G is an open sub cover. It's okay. এটা হচ্ছে compact set এর definition. কম্প্যাক্ট সেটের ডেফিনেশন, কম্প্যাক্ট সেটের ডেফিনেশন কি বলা হচ্ছে? যে লেট
S be a subset of R, let S be a subset of real numbers. Let S be a subset of R. Then S is said to be a compact set. Then S is said to be a compact set if every open cover, if every open cover of S has a finite subcover. Has a finite subcover. Ki bola holo je definition bolche let S be a subset of R, then S is said to be a compact set if every open cover, if every open cover of S has a finite subcover. Has a finite subcover. S er prottekta open cover er, each and every open cover er, each and every open cover er থাকতে হবে একটা ফাইনাইট সাবকভার, ঠিক আছে? এটা হচ্ছে কম্প্যাক্ট সেটের অ্যাকচুয়াল ডেফিনিশন, ঠিক আছে? এবার আমরা কিছু অঙ্কে যাচ্ছি, প্রবলেমস। ফার্স্ট প্রবলেম, কি বলা হচ্ছে যে লেট আই এন ইকুয়ালস টু মাইনাস এন এন, লেট স্ক্রিপ্ট জি ইকুয়ালস টু আই এন সাচ দ্যাট এন বিলংস টু সেট অফ ন্যাচারাল নাম্বার শো দ্যাট script g is a cover of set of real numbers. Is this cover has a finite subcover? Justify. So you can problem dot cheta. The let I n equals to minus n comma n. This is an open interval. Minus n comma n is an open interval. Where n belongs to natural number. Let script g is a collection of script g is a collection of I n. Collection because here n change, then I change, I n change. N change, n is 1, 2, 3, 4, 5, 6, just like that, and in then changed. So script g is a collection of in, and in is an open set. So script g is a collection of open sets. So that script g is a cover of R. Script g is a cover of R. Is this cover has a finite subcover? Justify your answer. Yes. Answer. Here IN is an open set. Then script G is a collection of open sets. Here IN is an open set, then script G is a collection of open sets.
ফার্স্ট অফ অল আমাদের কি দেখাতে হবে যে এই স্ক্রিপ্ট জিটা একটা আর এর কভার হচ্ছে না, সেটা রিয়েল নাম্বার, তাই তো? তাহলে উই হ্যাভ টু শো দ্যাট, উই হ্যাভ টু শো দ্যাট সেট অফ রিয়েল নাম্বার ইজ এ সাবসেট অফ ইউনিয়ন এন বিলংস টু ন্যাচারাল নাম্বার অফ আই এন। এটাই যদি দেখাতে পারি তাহলে আমরা বলতে পারবো যে স্ক্রিপ্ট জি ইজ এ স্ক্রিপ্ট জি ইজ এ কভার অফ সেট অফ রিয়েল নাম্বারস, কারণ স্ক্রিপ্ট জি ইজ এ কালেকশন অফ ওপেন সেটস অ্যান্ড স্ক্রিপ্ট জি ইজ এ কালেকশন অফ ওপেন সেটস মিন্স আই এর কালেকশন ন্যাচারাল নাম্বার। ঠিক আছে, তাহলে এটা একটা সেট অফ রিয়েল নাম্বারস, এটা আই এন এর কালেকশন, আই এন একটা ওপেন সেটস, তাহলে সেটস এর কালেকশন, সেটস এর ইউনিয়ন, তাহলে এটা একটা সেট, এটা একটা সেট, তাহলে দুটো সেট, এই সেটটা এই সেটটা সাবসেট, তো দুটো সেট সাবসেট দেখাতে কি দেখাতে হয়, এটার মধ্যে একটা এলিমেন্ট নিয়ে দেখাতে হবে, এটার মধ্যে থাকবে, সেটাই করছি। তাহলে লেট এক্স বিলংস টু সেট অফ রিয়েল নাম্বারস, এক্সটা রিয়েল নাম্বারস, দেন এক্স বিকামস জিরো, পজিটিভ নেগেটিভ, ফার্স্ট অফ ফার্স্ট উই চুজ এক্স ইজ জিরো, ইফ এক্স ইকুয়ালস টু জিরো, ইফ এক্স ইজ জিরো দেন এক্স বিলংস টু আই ওয়ান, আই ওয়ান মিন্স আই ওয়ান ইজ মাইনাস ওয়ান ওয়ান, আই ওয়ান ইজ মাইনাস ওয়ান ওয়ান, ইটস ওকে, দেন আই ওয়ান ইজ এ সাবসেট অফ ইউনিয়ন এন বিলংস টু ন্যাচারাল নাম্বার অফ আই এন, এক্স বিলংস টু আই ওয়ান এন্ড আই ওয়ান ইজ এ সাবসেট অফ এন বিলংস টু ন্যাচারাল নাম্বার অফ আই এন এর ইউনিয়ন এর সাবসেট, দেন এক্স বিলংস টু দ্য লেটার, তাহলে এখানে ইমপ্লাইজ দ্যাট এক্স বিলংস টু ইউনিয়ন এন বিলংস টু ন্যাচারাল নাম্বার অফ আই এন, দিস হোল্ডস এক্স বিলংস টু রিয়েল নাম্বার অলসো এক্স ওয়েন এক্স ইজ জিরো। নাও ইফ এক্স ইজ পজিটিভ অর নেগেটিভ, ইফ এক্স নট ইকুয়ালস টু পজিটিভ, ইফ এক্স ইকুয়ালস টু নট ইকুয়ালস টু পজিটিভ, এক্স নাইদার জিরো ওয়েন, দেন মড এক্স মাস্ট বি গ্রেটার দেন জিরো, বিকজ এক্স ইজ আইদার পজিটিভ অর এক্স ইজ নেগেটিভ, দেন মড এক্স ইজ পজিটিভ, ইফ মড এক্স ইজ পজিটিভ দেন বাই আর্কিমিডিয়ান প্রপার্টি, দেন বাই আর্কিমিডিয়ান প্রপার্টি দেন বাই আর্কিমিডিয়ান প্রপার্টি দেয়ার এক্সিস্ট এ ন্যাচারাল নাম্বার, দেয়ার এক্সিস্ট এ ন্যাচারাল নাম্বার এন সাচ দ্যাট, দেয়ার এক্সিস্ট এ ন্যাচারাল নাম্বার এন সাচ দ্যাট এন গ্রেটার দেন মড এক্স, এক্স ইজ পজিটিভ দেন আর্কিমিডিয়ান প্রপার্টি, দেয়ার এক্সিস্ট এ ন্যাচারাল নাম্বার, একটা ন্যাচারাল নাম্বার এন পাওয়া যাবে যাতে এন ইজ গ্রেটার দেন মড এক্স, এটা কি ইমপ্লাই করছে, ইজ ইমপ্লাইজ দ্যাট মাইনাস এন লেস এক্স লেস এন, দিস ইমপ্লাইজ দ্যাট মাইনাস এন লেস এক্স লেস এন, দ্যাট ইজ ইট অলসো ইমপ্লাইজ দ্যাট এক্স বিলংস টু মাইনাস এন ইন ওপেন ইন্টারভেল হুইচ ইজ আই এন and which is also a subset of union of n belongs to natural number of I n, is it clear, x belongs to minus n n which is an open interval because there is no equality sign, so it is I n and which is a subset of its union, therefore in both the cases we get
Thus, x belongs to real number implies that x belongs to union of n belongs to natural number of I n. It's okay. Since x is arbitrary, therefore, set of real numbers is a subset of union n belongs to natural number of I n. This proves that script G, which is a collection of I n such that n belongs to natural number, is an open cover of set of real numbers. This is the first part. এবার আমরা আসছি পরবর্তী পার্ট, নেক্সট পার্টে। নেক্সট পার্ট কি বলেছিল, যে ওই স্ক্রিপ্ট জি এর কোনো ফাইনাইট সাব কভার আছে কি না। তো আমরা জানি না ফাইনাইট সাব কভার আছে কি না, সো আমরা ধরে নিচ্ছি যে ফাইনাইট সাব কভার আছে। ইফ পসিবল লেট স্ক্রিপ্ট জি হ্যাজ এ finite sub collection script g dash equals to I r1 I r2 dot dot I rn that also cover S. S means that also cover real number, set of real numbers. ঠিক আছে, ইটস ওকে। যে আমরা ধরে নিলাম ইফ পসিবল লেট, যদি সম্ভব হয় যে স্ক্রিপ্ট জি এর একটা ফাইনাইট সাব কভার রয়েছে, সাব কালেকশন স্ক্রিপ্ট জি ড্যাশ দ্যাট অলসো কভার এস। তাহলে এটা যদি স্ক্রিপ্ট জিএসটা আর কে কভার করছে, আমরা ধরে নিয়েছি দ্যাট ইজ সেট অফ রিয়েল নাম্বারস ইজ এ সাবসেট অফ আই আর ওয়ান ইউনিয়ন আই আর টু ইউনিয়ন ডট ডট ইউনিয়ন অফ আই আর এন। এটা এটাকে আমরা এক নম্বর নামকরণ করলাম প্রয়োজনে। এবার let p equals to max of maximum of r1 r2 rn। এবার আমরা একটা চুজ করে নেব, এটা রিয়েল নাম্বার যে p ইকুয়ালস টু r1 r2 যে rn ছিল, সেই r1 r2 rn এর একটা ম্যাক্সিমামটাকে চুজ করলাম। তাহলে এই r1 r2 rn এগুলো কি একটা ন্যাচারাল নাম্বার, কারণ in যেগুলো দেওয়া ছিল সেগুলো এই n গুলো কোথায় ছিল, ন্যাচারাল নাম্বার সে। দেন r1 r2 rn ইজ ন্যাচারাল নাম্বার এন্ড দেন ইটস ম্যাক্সিমাম মাস্ট বি ন্যাচারাল নাম্বার, সো p ইজ এ ন্যাচারাল নাম্বার। ইফ p ইকুয়ালস টু ম্যাক্সিমাম অফ r1 r2 rn দেন I of R1 is a subset of IP, I of R2 is also a subset of IP, I of RN
is also a subset of IP. It's okay because P is a maximum of R1, R2, Rn. If just like that, then when it is powers, if R1 is maximum, then IP and R1 is same. So I like write again subset, proper subset, like subset equal hote pare. ঠিক আছে আর টু ম্যাক্সিমাম হলে তাহলে এই রিলেশন হোল্ড হবে তখন আর ওয়ানটা সাবসেটই হবে প্রপার ইটস ওকে জাস্ট লাইক দ্যাট সো অন এবার আই আর ওয়ান আই আর টু আই আর এন এরা সবাই যদি আইপির সাবসেট হয় তাহলে ওদের ইউনিয়ন যেটা পাবো সেটা একটা সাবসেট হবে দেয়ারফোর I R1 union I R2 union I Rn is also a subset of IP এটা দু নম্বর নামকরণ করলাম এখন আমরা এখানে এক নম্বর একটা রিলেশন ছিল যে এক নম্বর রিলেশন এবং এই দু নম্বর রিলেশন থেকে আমরা কি বলতে পারি যে ফ্রম It follows that from 1 and 2 it follows that set of real numbers is a subset of IP IP means minus P P open interval that is say somosto x belongs to real number such that minus P less x less P IP means minus PP. That means x belongs to real number such that minus P less x less P. Which is a contradiction. Which is a contradiction. Because set of real numbers is a subset of this set. Set of real numbers is a subset of this set. Why? But we know that set of real numbers is unbounded. That means unbounded above and unbounded below. But here minus P is a lower bound and up plus P is a upper bound. So there is a contradiction. Therefore, our assumption is wrong. So, this cover